ডিয়ার ভিউয়ার্স, আমি আমার একটা সাইডে এসেছি। এখানে একটা জিনিস অনেক ক্ষেত্রে অনেকেই আমাকে বেশ কয়েকবার বলেছেন, আমাদের যে সিঁড়ির যে বিষয়টা থাকে, আমাদের স্টেয়ারকেজের রিইনফোর্সমেন্ট ডিটেলিংয়ের বিষয়গুলো। তো এখানে যদি আমরা একটু দেখি যে আমাদের এই যে নিচের পোর্শনটা, এখানে নিচ দিয়ে আমাদের যে নিচের রডের লেয়ার, এটা সম্পূর্ণ নিচ দিয়ে চলে যাচ্ছে। এই যে এটা একবারে নিচ দিয়ে উপর পর্যন্ত চলে যাচ্ছে। আর আমার উপরে যখন উপরের দিকে উঠতে থাকবে তখন নিচের লেয়ার নিচ দিয়েই যাবে এবং উপরের লেয়ার সাধারণত উপর দিয়েই যাবে। এতে কোনো ইস্যু নাই, কিন্তু সবচেয়ে বড় প্রবলেম যেটা আসলে হয় বা যেখানে আমাদের মিস্টেকগুলো হয়ে থাকে সেটা হচ্ছে যে, আমি যদি একটু উপরের দিকে আসি, দেখেন এখানে আমি একটা দেখতে পাচ্ছেন আমি এখানে একটা বিম ইউজ করেছি। দিস ইজ নট এ হিডেন বিম। সাধারণত দেখা যায় যে আমাদের মিস্ত্রিদের একটা প্রবণতা থাকে যেখানে একটা হিডেন বিম ইউজ করার একটা প্রবণতা থাকে। সো আমি কিন্তু এখানে কোনো হিডেন বিম আসলে ইউজ করিনি। আমি একটা ঝুলন্ত বিম ইউজ করেছি, যেটা 4 ইঞ্চি ঝুল আছে। দ্যাট মিনস আপনার 12 ইঞ্চির একটা বিম, 12 ইঞ্চি ডেপথের, 10 বাই 12 ইঞ্চি ডেপথের একটা বিম আমি এখানে ইউজ করেছি স্ট্রেঞ্জার বিম হিসেবে। এই যে বিম, যেখানে আমি 3টা রড প্রোভাইড করেছি। এই বিমে আমরা রড প্রোভাইড করেছি 3টা, ওকে, বটমে 2টা আর হচ্ছে টপে একটা, এইভাবে করে রড প্রোভাইড করছি। এবং আমি যে বিষয়টা আসলে দেখাতে চাই আপনাদের সেটা হচ্ছে, এখানে যদি একটু খেয়াল করেন যে আমাদের নিচ দিয়ে যে রডটা চলে এসেছে, দেখতে পাচ্ছেন যে আমাদের নিচ দিয়ে যে রডটা চলে এসেছে, এই নিচের রড, এই যে আমাদের নিচের যে রডটা আছে সেই রডটা কিন্তু উপরে উঠে গেছে। আমাদের যে মিড ল্যান্ডিং যেটা হবে, আমাদের মিস্ত্রিদের ভাষায় যেটাকে চৌকি বলা হয়, বা আমরা ইঞ্জিনিয়ারিং ভাষায় যেটাকে বলে মিড ল্যান্ডিং, এই মিড ল্যান্ডিংয়ে আমার নিচ দিয়ে যে মেইন রডটা এসেছিল, এই রডটা কিন্তু ক্রস করে আমার বিমের উপর দিয়ে, দেখতে পাচ্ছেন বিমের রডের উপর দিয়ে সোজা চলে গেছে। এবং এটা এইভাবে আছে, আগামীকাল এটা ভাঁজ হবে, ভাঁজ হয়ে এটা উপরে থাকবে। এবং আমার এই যে একটা রড আছে, এই যেটা হচ্ছে আমার যে ল্যান্ডিং আছে, মিড ল্যান্ডিং, এই ওইখানের যে স্ল্যাবের আমার নিচের রডটা, স্ল্যাবে দেখতে পাচ্ছেন স্ল্যাবের নিচের যে রডটা আছে, এই রডটা আমার এই বিমের ভিতর দিয়ে এই দিকে চলে এসেছে এবং এই রডটা ভাঁজ হয়ে উপরে থাকবে। এই যে রডটা, এটা ভাঁজ হয়ে আমার উপরে থাকবে, মানে এটা ভাঁজ হয়ে এরকম নিচের দিকে এসে এখান থেকে এসে এইভাবে করে নিচের দিকে নেমে যাবে। এবং এটা হচ্ছে সাধারণত L/3 আমার যে এই যে আমার স্টেয়ারকেজের যে ওয়েস্ট স্ল্যাব, এই ওয়েস্ট স্ল্যাবের L/3 টোটাল লেন্থের L/3 করলেই এনাফ। এই তো। সো ওইখানে আমরা নিচের যে রডের অ্যারেঞ্জমেন্টটা দেখতে পাচ্ছিলাম, আপনি চাইলে এখানে সেই অ্যারেঞ্জমেন্টটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে আমার এইখানে রডের অ্যারেঞ্জমেন্টটা, যেমন এই যে আমাদের নিচের যে রডটা আছে এখানে দেখতে পাচ্ছেন নিচের রড, এই নিচের রডটা আমাদের একবার নিচ দিয়ে চলে যাবে উপর পর্যন্ত, উপরে গিয়ে সেম এইরকম করে, এই যে এইরকম করে বিমের উপর দিয়ে এসে আমাদের টপ সারফেসে থাকবে, মানে টপ রড হিসাবে ইউজ হবে। আর এই যে উপরের রড যেটা আছে সেটা এই যে এই পর্যন্ত গিয়ে শেষ হয়ে যাবে। এই যে এই পর্যন্ত দেখতে পাচ্ছেন যে আমার এই পর্যন্ত গিয়ে শেষ হয়ে যাবে। সো এই হচ্ছে একটা পারফেক্ট স্টেয়ারকেজের রিইনফোর্সমেন্ট ডিটেইলিং। এই ক্ষেত্রে অনেক ক্ষেত্রে ভুল করা হয় যে আমাদের এখানে যে ভুলটা হয় আসলে সাধারণত, যে ম্যাক্সিমাম টাইম দেখা যায় যে রডের আমাদের ওয়েস্ট স্ল্যাবে যে নিচের রডটা থাকে, এই নিচের রডটা আমার যে ইয়াটা আছে, আমার যে মিড ল্যান্ডিং, এই মিড ল্যান্ডিংয়েও নিচ দিয়ে চলে যায়, আর উপরের রডটা উপর দিয়ে চলে যায়। এটা খুব বড় একটা ভুল। আর এখানে আরেকটা বিষয় হবে, সেটা হচ্ছে এখানে আরেকটা রড ইউজ হবে, এখানে টপ হিসাবে আরেকটা রড ইউজ হবে, যেই রডটা হচ্ছে আপনার ওই দিক থেকে আসবে, ওই দিক থেকে এসে এদিক থেকে আসবে, এদিক থেকে এসে 2 ফিটের, ওদিকে 2 ফিট বা 18 ইঞ্চ, এদিকে 18 ইঞ্চ। এই যে আমার যে ভাঁজটা হলো এখানে, এই যে এখানে যে ভাঁজটা হলো রডের ক্লোসিং, এই যে টপ রড অ্যান্ড বটম রডের যে ক্রসিং হলো, ঠিক এই বরাবর উপরে ওদিকে একটা রড চলে যাবে এইভাবে, এবং এইদিকে একটা রড চলে আসবে, যেটা আগামীকাল দেওয়া হবে। সো এই ছিল আমাদের রডের বিষয়ে। ধন্যবাদ সবাইকে।